ওহো, এটা কি? এগুলো কি? ডাম্পার? ও ডাম্পার, এগুলো কি হয়ে গেছে? ডাম্পার, ও আচ্ছা, এটা সার্ভিসিং সেন্টার, এখানে সব কিছু সার্ভিসিং করতে দিয়েছে। ও জিসিপি, ও ছোট জিসি, ও জিসিপি আবার ছেড়ে গেছে এটা। ঠিক আছে, জিসিপি ঠিক আছে, দেখা যাক আর কি কি সার্ভিসিং হয় এখানে। বড় ডাম্পার, জিসিবিটাকে ডাম্পারের মধ্যে চাপিয়ে নিই, দেখি আর কি পাওয়া যাচ্ছে। এগুলোকে সবগুলোকে ভরে দিই ডাম্পারের মধ্যে, আর দেখি আর কি পাওয়া যাচ্ছে দেখি। ওই এই গ্যারেজের মধ্যে, ও ব্যাগের ওপরে এইটা বড় ডাম্পার ট্রাক, এটা ট্রাককে এখানে রেখে দিই গাড়ির ওপরে। দেখি আর কি পাওয়া যায় দেখি। ব্যাগটা ওপেন করতে হবে, দেখা যাক ব্যাগের মধ্যে কি আছে। ব্যাগটা খোলা যাচ্ছে। ও ওই ভাঙা ডাম্পারের এই মুখটা পেয়ে গেছি আমরা। দেখি ব্যাগের মধ্যে কি আছে। হালকা করে ব্যাগ খুলতে হবে। দেখি, जीसीबी, वाओ, जीसीबी मिल गया है। यहाँ पे रख देते हैं, और क्या मिलता है देखते हैं। ओह, ट्रैक्टर मिल गया बे साले, ट्रैक्टर, वाओ। দেখি আর কি পাওয়া যায় দেখি। এটা মনে হচ্ছে নিচে নামাতে হবে, এরও নিচে অনেক কিছু থাকতে পারে। দেখা যাক আর কি পাওয়া যায়, দেখা যাক। নিচে নামিয়ে দিই আমরা। ওহো, আরেকটা ট্রাক্টরে পেয়ে গেছি ডালা আমরা, কেউ রেখে দিলাম। ও ওয়াও, ছোটা ভীমবালা ডাম্পারের মাথা পেয়ে গেছি। দেখা যাক, এখানে দুটো ব্যাগ আছে, ব্যাগের মধ্যে কি আছে। মনে হয় সিনেক থাকতে পারে ব্যাগে। আমরা এবার ওপেন করছি, দেখা যাক। খুব ভয় লাগছে আমার খুলতে। ও জয় শ্রীরাম। ওহো, এটা কি? বড় जीसीबी, इसके अंदर खुदाई चल रहा है। जीसीबी गिर गया, और देखते हैं। वाह, छोटा भीम बास। ओ, छोटा भीम बास को भी दे देते हैं। এটা কি? হেলিকপ্টার, হেলিকপ্টার তো উঠতে চলে গেল। জিসিবির মাথা। ও ল্যাম্বরগিনি, আমার ফেভারিট গাড়ি। ল্যাম্বরগিনি পালালো। ওহো, ট্রেন। দেখা যাক আর কি পাওয়া যায়। এবার এখনো উল্টে গেল, অ্যাটাক করে দিয়েছে দুশ্মনে, পালাও। এগুলো কি হচ্ছে? ও এগুলো কি চলে এলো, এটা কি হয়ে গেল? মনে হচ্ছে দুশ্মন অ্যাটাক করে দিয়েছে। দেখা যাক আর কি পাওয়া যায়, দেখা যাক। এই মনে হচ্ছে ব্যাগের মধ্যেই কিছু আছে, ব্যাগ থেকে মনে হচ্ছে কিছু। দেখা যাক কি আছে ব্যাগের মধ্যে। খুলবো ব্যাগটা। এটা কি? ট্রাকটা ঢুকে দিচ্ছে, এটা কি? জিপ পেয়ে গেছি আমরা। ও জিপ উল্টে যাচ্ছে। ওহো, বড় হেলিকপ্টার। হ্যাঁ, এটা কি? ওয়াও, এই হলো হেলিকপ্টার দুটো। দেখা যাক আর কি পাওয়া যায়। এটা কি? ও পাঞ্জাবি ড্রাইভার ট্রাক্টরওয়ালা। চলো একটু নিয়ে নি, একবার ট্রাক্টরটা চালিয়ে দেখি।
চলছে। এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দুশ্মন অ্যাটাক করে দিয়েছে, দেখে নাও। এবার দেখি আমাদের অ্যাভেঞ্জারগুলো কোথায়, দেখা যাক। অ্যাভেঞ্জারগুলো মনে হয় নুকিয়ে দিয়েছে। ও ইয়েলো অ্যাভেঞ্জার এখানে ঘুমাচ্ছে মদ খেয়ে। ওয়াও, ইয়েলো অ্যাভেঞ্জার বেরিয়ে গেছে। এবার দেখছি দুশ্মন আর কিছু করতে পারবে না। ওয়াও, ব্লু অ্যাভেঞ্জার রেডি যুদ্ধের জন্য। ওয়াও, ওহো জন দা ডন, অনেকদিন দেখতে। ওহো ডন, আর দেখা যাক আমাদের রেড অ্যাভেঞ্জার, মেন অ্যাভেঞ্জার কোথায়। ওহো, এটা তো সবুজ অ্যাভেঞ্জার। এ আবার কি করছে এখানে, মুখটা নিচু দিকে করে। দেখা একেও লাগবে আমাদের, একেও নিয়ে নি, মারামারি করতে পারে ভালো। ও হয়তো ঘুম পাচ্ছে, শুয়ে দিয়েছে। এ বাবারে, এ কি করছে, মিশন লঞ্চ হয়ে গেছে। জিসিবি খেলে গেছে আমাদের ট্র্যাক্টর সঙ্গে। তাড়াতাড়ি আমাদের রেড অ্যাভেঞ্জারকে ডাকতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। রেড অ্যাভেঞ্জার তুমি কোথায় আছো, বেরিয়ে এসো। ও কি করছে এরা দুজন, রেড নিচে গোলাপি ওপরে। ও প্রথমে গোলাপিওয়ালাকে নিয়ে নি। এটা কি হচ্ছে, এখানে থাক, এ যাবে না, এ ভয় পেয়ে গেছে। রেড অ্যাভেঞ্জারকে ডেকে নি। হিরো বেরিয়ে আসছে। টান টানা টানা না টান টানা। খেপে গেছে ওটা, দেখা যাক এবার কি করবে রেড অ্যাভেঞ্জার। ও ওয়ান্ডারফুল দিয়ে দিয়েছে একাই। बाप तो बाप ही होता है और बेटा बेटा। ঢুকে দিল রেড অ্যাভেঞ্জার জিপের মধ্যে। চলো।